আমি যে উপর থেকে যদি থ্রো করে দিই তখন দেখেন এটা ফাটার কোনো চান্স নাই, আর হচ্ছে স্ক্র্যাচ পড়ারও কোনো ভয় নাই। 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি পাবেন, 5 বছরের সার্ভিস ফ্রি পাবেন। ইএস টেকনোলজি থাকার কারণে 66% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয় পাবেন, বিল্ট ইন স্টেবিলাইজার পাবেন, জার্মান প্লাস্টিক ইউজ করা হয়েছে। একটা ফ্রিজ আছে, ওটার মধ্যে হচ্ছে আপনি 50% পর্যন্ত ডিসকাউন্ট। 50%? জি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন সবাইকে নিবিড় ব্লগসের নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি মিনিস্টার ফ্রিজের শোরুমে। আজকে আমি আপনাদের মিনিস্টার ফ্রিজের বর্তমান যে বাজার মূল্য আছে সেগুলো সম্পর্কে জানাবো। যারা এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, আপনারা আমার এই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আপনারা আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর আপডেটগুলোর নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম সিফাত ভাই। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সিফাত ভাই, যদি জায়গার অ্যাড্রেসটা আমার ভিউয়ারদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে? আমি যদি অ্যাড্রেসটা বলি, এটা হচ্ছে মিনিস্টার শোরুম। এটা অ্যাড্রেসটা হচ্ছে 71/1 হরনাথ ঘোষ রোড, লালবাগ, ঢাকা। এটা হচ্ছে পুরান ঢাকার যে রয়্যাল হোটেল বিখ্যাত, ওটার বিপরীতে আমাদের এই শোরুমটা। তো ভাই, আপনার ফ্রিজে এখন কি অফার চলতেছে? ফ্রিজের মধ্যে হচ্ছে গিয়ে আমাদের তো এক একটা ফ্রিজের মধ্যে এক এক রকম ডিসকাউন্ট আছে, কিন্তু আমি একটা বলবো যে আমাদের স্পেশাল একটা ডিসকাউন্ট আছে। ওটা হচ্ছে 600 লিটার একটা ফ্রিজ আছে। আপনি তো ডাবল ডোরের ফ্রিজের মধ্যে ডিসকাউন্ট দেখেন, কিন্তু আমাদেরটা হচ্ছে গিয়ে 6 ডোরের ফ্রিজ পাচ্ছেন আপনি। ওটার মধ্যে হচ্ছে আপনি ডিপ পাবেন, সেমি ডিপ পাবেন, নর্মাল পাবেন। ওটার মধ্যে হচ্ছে আপনি 50% পর্যন্ত ডিসকাউন্ট। 50%? জি। ছোট ফ্রিজের কথা যদি বলি, এগুলো দেখতে পারেন। এগুলোটা হচ্ছে 10 সিএফটির প্রোডাক্ট, 165 লিটার। এটার মধ্যে হচ্ছে আমাদের স্পেশাল প্রাইস চলছে। এটার প্রাইস ছিল 30,900। এটা যদি আপনি আজকে নেন, এটার প্রাইস পড়বে হচ্ছে 26,400 টাকা। 26,400 টাকা? জি। যেমন এটা যদি আমি বলি, এটার মধ্যে হচ্ছে 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছেন। 12 বছর? জি। 12 বছরে একদিন আগে কম্প্রেসারে যদি কোনো সমস্যা হয়, নষ্ট হয়ে যায়, নতুন কম্প্রেসার পেয়ে যাবেন। আর আমাদের কম্প্রেসারটা হচ্ছে ইটালিয়ান কম্প্রেসার পাচ্ছেন। আর আমাদের হচ্ছে প্লাস্টিকগুলো দেখতে পারেন, জার্মান প্লাস্টিক ইউজ করা হয়েছে, যার কারণে হচ্ছে গিয়ে 4 থেকে 5 বছর আপনি অনায়াসে ইউজ করতে পারবেন। খাবারে হচ্ছে কোনো ব্যাড স্মেল বা হচ্ছে গ্যাস গন্ধ হবে না। আর হচ্ছে এটার মধ্যে আপনি বিল্ট ইন স্টেবিলাইজার পাচ্ছেন। আপনাকে আলাদা 3 থেকে 4,000 টাকা খরচ করে স্টেবিলাইজার কিনতে হবে না, অলরেডি বিল্ট ইন করে দেওয়া আছে। আর এএস টেকনোলজি পাচ্ছেন, 66% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয় পাচ্ছেন, বিদ্যুৎ বিল খুবই কম আসবে। আর হচ্ছে গিয়ে আরেকটা সার্ভিসের কথা যদি বলি, এটার মধ্যে আপনি ফুড গ্রেড উপাদান দিয়ে তৈরি এই পুরো ফ্রিজটা, যার কারণে হচ্ছে খাবারের যে ভিটামিনটা সেটা সুরক্ষিত রাখবে। আর আপনি লকার সিস্টেম পাচ্ছেন, গ্লাস ফিনিশিং ডোর পাচ্ছেন, সারা জীবনে মরিচা ধরবে না। এটার মধ্যে 2টো কালার অ্যাভেলেবেল আছে। এটা আপাতত আমাদের 1 পিসি আছে, এটা হচ্ছে ইনটেক আপনাকে দেয়া যাবে। তো এটা স্টক সীমিত। আমি বলবো যে যত দ্রুত সম্ভব আপনারা যেন এসে বাই করতে পারেন। এটা হচ্ছে 175 লিটার, এটা হচ্ছে 10.5 সিএফটি বলতে পারেন। এখন এর হচ্ছে ফ্রিজগুলো মেনলি লিটারে কনভার্ট হয়। যেমন উপরে আপনি নর্মাল পাচ্ছেন, নিচে হচ্ছে ডিপ পাচ্ছেন, ডিপটা আবার ড্রয়ার সিস্টেম পাচ্ছেন। খুব সুন্দর, ছোটর মধ্যে খুব সুন্দর লাগতেছে। হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো হচ্ছে। এটার সার্ভিসগুলো যদি বলি, এটার মধ্যে হচ্ছে 7 বছরের সার্ভিস ফ্রি পাবেন। আর হচ্ছে গিয়ে বিল্ট ইন স্টেবিলাইজার পাচ্ছেন। 12 বছর একদিন আগে কম্প্রেসারে যদি কোনো সমস্যা হয়, নষ্ট হয়ে যায়, নতুন কম্প্রেসার পেয়ে যাবেন। কম্প্রেসারটা হচ্ছে ইটালিয়ান কম্প্রেসার পাচ্ছেন। আমাদের প্লাস্টিকটা হচ্ছে জার্মান প্লাস্টিক ইউজ করা হয়েছে। খাবারে কোনো রকম 4-5 বছর অনায়াসে ইউজ করতে পারবেন। খাবারের কোনো ব্যাড স্মেল বা হচ্ছে গ্যাস গন্ধ হবে না। আর ফুড গ্রেড উপাদান দিয়ে তৈরি, যার কারণে হচ্ছে গিয়ে আপনার খাবারের ভিটামিন সবসময় সুরক্ষিত থাকে। এটার প্রাইস কত ভাইয়া? এটার প্রাইস হচ্ছে গিয়ে 37,100। আপনি যদি আজকে নেন বা হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে এই অফারটা আপাতত 1 সপ্তাহ যাবত অ্যাভেলেবেল আছে, সেক্ষেত্রে হচ্ছে আপনি এটার সাথে হচ্ছে ডিসকাউন্টও পাবেন, প্লাস হচ্ছে 3,000 টাকার মতো ভাউচার পাবেন। এটার মধ্যে আপনি পাবেন 7 বছরের সার্ভিস ফ্রি। আর হচ্ছে 7 বছর একদিন আগে কম্প্রেসারে যদি কোনো সমস্যা হয়, নষ্ট হয়ে যায়, নতুন কম্প্রেসার পেয়ে যাবেন। আর 7 বছর হচ্ছে বিল্ট ইন স্টেবিলাইজার আর কম্প্রেসার সহ 7 বছর পাচ্ছেন। আর হচ্ছে 5 বছরের সার্ভিস ফ্রি। 5 বছরে যদি আপনার বাসায় যদি ফ্রিজে কোনো সমস্যা হয়, আপনার বাসায় গিয়ে আপনার সমস্যার সমাধান করে দিবে। আপনি হোম ডেলিভারি পাচ্ছেন সার্ভিসটা। আর হচ্ছে গিয়ে আর এই সার্ভিসগুলো সেমই থাকবে। হ্যাঁ, ভিতরে বরফ কি রকম যাবে আপনাদের ফ্রিজে? ভিতরের বরফটা হচ্ছে গিয়ে আপনার তুষারকণা পাউডার টাইপের যেরকম বরফ হয় সেরকম হবে, ওরকম ভরাট হয়ে বরফটা হবে না। আপনি নিতে পারেন, আপনি হচ্ছে কমফোর্টেবল ভাবে হচ্ছে। আর আপনি যদি পয়েন্টটা 3-তে করে রাখেন, তাহলে হচ্ছে গিয়ে আপনার অ্যাডজাস্ট থাকবে, ওরকম ভরাট হয়ে বরফটা হবে না। আর হচ্ছে এটার মধ্যে লকার সিস্টেম পাচ্ছেন আর গ্লাস ফিনিশিং ডোর পাচ্ছেন। এটার মধ্যে হচ্ছে 3টা কালার অ্যাভেলেবেল আছে। 3টা কালার না? ভিতরে তো ভাইয়া সেম অ্যাজ ইট ইজ যা আছে তাই? হ্যাঁ হ্যাঁ, সবই হচ্ছে স্মার্ট কালার পাচ্ছেন। খুব সুন্দর এই ফ্রিজটা। এগুলোর মধ্যে হচ্ছে ভাউচার অ্যাভেলেবেল আছে, এক্সচেঞ্জও আপনি নিতে পারেন।
আপনাদের এক্সচেঞ্জ অফারও আছে? জি, এক্সচেঞ্জও পাবেন। এক্সচেঞ্জের মধ্যে হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে এক একটা ক্যাটাগরির মধ্যে হচ্ছে এক এক রকম। যেমন হচ্ছে গিয়ে আপনি 3000 টাকা থেকে 7000 টাকার মধ্যে হচ্ছে আপনি এক্সচেঞ্জে নিতে পারবেন আর কি। এটা হচ্ছে 12 সিএফটির প্রোডাক্ট। এটার মধ্যে দুটা কালার অ্যাভেলেবেল আছে। 222 লিটারের এটা প্রোডাক্ট। এটার যদি সার্ভিসগুলো বলি, এটার মধ্যে হচ্ছে 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি পাবেন। 12 বছরের একদিন আগে কম্প্রেসারে যদি কোনো সমস্যা হয়, নষ্ট হয়ে যায়, নতুন কম্প্রেসার পেয়ে যাবেন। আর হচ্ছে গিয়ে এই যে আপনি যেমন উপরে দেখতে পাচ্ছেন, এই ডিপে আপনি হচ্ছে কমপক্ষে হচ্ছে 60 থেকে 70 কেজির মতো ব্যাগস বহন করতে পারবেন। প্লাস্টিকটা হচ্ছে জার্মান প্লাস্টিক পাচ্ছেন, খাবারে কোনো ব্যাড স্মেল বা হচ্ছে গ্যাস গন্ধ হবে না। আর লকার সিস্টেম পাচ্ছেন, গ্লাস ফিনিশিং ডোর পাচ্ছেন, সারা জীবনে মরিচা ধরবে না। প্রাইস হচ্ছে 39,677। এটার সাথে হচ্ছে আপনি 7% ডিসকাউন্ট পাবেন আর হচ্ছে 5000 টাকার মতো ভাউচার পাবেন। 5000 টাকার ভাউচার পাচ্ছি? জি, 5000 টাকার মধ্যে হচ্ছে 1000 টাকার নির্দিষ্ট আমাদের গিফট আছে, ওগুলো পাবেন। আর বাকি 4000 টাকা হচ্ছে আমাদের এখান থেকে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এটার মধ্যে হচ্ছে দুটো কালার অ্যাভেলেবেল আছে, যেমন হচ্ছে 222 থেকে 235 লিটার ফ্রিজের মধ্যে হচ্ছে আপনি 5000 টাকার মতো ভাউচার পাবেন। 5000 টাকা ভাউচার পাচ্ছি। ওই যে 222 লিটার একটা দেখাইছিলাম, ওটার মধ্যে দুটা কালার ওখানে দেখছেন। এই যে আরেকটা কালার হচ্ছে এইটা। এগুলোর মধ্যে হচ্ছে সেম সার্ভিস পাবেন, যে সার্ভিসগুলো আমি বললাম। এটা হচ্ছে 224 লিটার, ওটার চেয়ে মানে 2 লিটার আপনি বেশি আছে এটার মধ্যে। এতটুকু আমাদের হচ্ছে অ্যাকুরেট, যেগুলো হচ্ছে ফ্রিজার বডিটা হচ্ছে অ্যাকুরেট ভাবে দেওয়া। এটা হচ্ছে গ্যাসকেট। এটা হচ্ছে অন্য অন্য ফ্রিজের মধ্যে আপনি দেখবেন ফিট করে দেওয়া থাকে, এগুলো খোলা যায় না, কিন্তু আমাদের হচ্ছে এগুলো আপনি খুলে ইউজ করে বা ওয়াশ করে তারপর হচ্ছে গিয়ে আপনি আপনার মতো করে আবার লাগাতে পারবেন। এটা হচ্ছে ওরকম ফ্লেক্সিবিলিটি আছে এটার মধ্যে। গ্যাসকেটটা মানে ক্লিন করা যাবে খুব? হ্যাঁ, ক্লিন করে রাখতে পারবেন। অনেক সময় কি 5-6 বছর হয়ে যায়, এটা কালো হয়ে যায় বা হচ্ছে হলদে টাইপের হয়ে যায়, তো ওরকম হবে না। এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার 40,753। আর হচ্ছে এটার সাথে হচ্ছে 5000 টাকার আপনার ভাউচার পাচ্ছেন। এটা হচ্ছে 13.5 সিএফটি বলতে পারেন, 242 লিটার। এটা হচ্ছে যেটা দেখালাম 12 সিএফটি, ওটাতে মাছ বেটার আছে। আর হচ্ছে আমি বলবো একটা পারফেক্ট সাইজ ফ্রিজের মধ্যে। এটার মধ্যে আপনি 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি পাবেন, 5 বছরের সার্ভিস ফ্রি পাবেন। আর হচ্ছে গিয়ে বিল্ট ইন স্টেবিলাইজার তো পাবেনই। 12 বছরের একদিন আগে যদি কম্প্রেসারে কোনো সমস্যা হয়, নষ্ট হয়ে যায়, নতুন কম্প্রেসার পেয়ে যাবেন। কম্প্রেসারটা ইটালিয়ান কম্প্রেসার পাচ্ছেন, জার্মান প্লাস্টিক পাচ্ছেন, লকার সিস্টেম পাচ্ছেন, গ্লাস ফিনিশিং ডোর পাচ্ছেন। এটার মধ্যে হচ্ছে আপনি 4টা কালার অ্যাভেলেবেল আছে। 4টা কালার না? হ্যাঁ। এটা কি মিরর? হ্যাঁ, এটা হচ্ছে মিরর স্ট্রিপ। এটা খুবই স্মার্ট একটা কালার। ফুল মিরর না? হ্যাঁ, যদি বাসায় থাকে আমি মনে করি যে ড্রেসিং টেবিলে না, এটা দিয়ে হচ্ছে আপনি আয়না হিসেবে ইউজ করতে পারবেন। এটার মধ্যে 4টা কালার অ্যাভেলেবেল আছে। ওগুলোর যেমন 12 সিএফটি যে প্রোডাক্টগুলো দেখিয়েছিলাম, ওগুলোর মধ্যে ছিল হচ্ছে 5000 টাকার ভাউচার। এগুলোর মধ্যে আবার আপনি পাবেন 7000 টাকার। 7000 টাকার ভাউচার পাচ্ছি? 7000 টাকার মধ্যে 1000 টাকার নির্দিষ্ট কিছু গিফট থাকবে। আর বাকি 6000 টাকা হচ্ছে আমাদের এখান থেকে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের রাইস কুকার আছে, ব্লেন্ডার আছে, আয়রন আছে, এগুলো নিতে পারবেন। 252 লিটারের ফ্রিজ এটা দেখতে পারেন। এটার মধ্যে হচ্ছে দুটো কালার অ্যাভেলেবেল আছে। দুইটা কালার? হ্যাঁ, দুটো কালার অ্যাভেলেবেল আছে। এগুলোর মধ্যে হচ্ছে আপনি যে ক্যাশ প্রাইসটা আছে, ওই ক্যাশ প্রাইসের মধ্যে হচ্ছে 7% ডিসকাউন্ট পাবেন। 7% পাচ্ছি? 7% ডিসকাউন্ট প্লাস হচ্ছে 5000 টাকার ভাউচার পাবেন। 5000 টাকার ভাউচার। আর এটার মধ্যে হচ্ছে আপনার সেম সার্ভিস, সেম ফিচার্স গুলো থাকবে। এর পরেরটার মধ্যে হচ্ছে 266 লিটার, 252 লিটার পর 266 লিটার। এটার মধ্যে হচ্ছে ভিতরে তো ভালো স্পেস দেখলাম। হ্যাঁ, ভিতরে ভালো স্পেস। আর হচ্ছে গিয়ে নরমাল যে ড্রয়ারটা, এটার মধ্যে হচ্ছে কিছু কারুকাজ থাকবে। আর হচ্ছে ডিপটা হচ্ছে আপনি বড় পাচ্ছেন। এটা হচ্ছে আপনার 40-60 পাচ্ছেন, উপরে 60 নিচে 40। এটার মধ্যে হচ্ছে আপনি কমপক্ষে হচ্ছে 70 থেকে 80 কেজির মতো ব্যাগস বহন করতে পারবেন। আর হচ্ছে এগুলো যদি খুলে ইউজ করেন, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনি 100 কেজিরও বেশি আপনি স্টোর করতে পারবেন ব্যাগসগুলো। এটার প্রাইস হচ্ছে 43,978। এটার সাথে 7% ডিসকাউন্ট প্লাস হচ্ছে 7000 টাকার ভাউচার পাবেন। এটা হচ্ছে 256 লিটার, উপরে আপনি নর্মাল পাচ্ছেন, নিচে হচ্ছে আপনি ডিপ পাচ্ছেন। ডিপটা আপনার ড্রয়ার সিস্টেম পাবেন। যেমন আপনি, এটা হচ্ছে ট্রান্সপারেন্ট না, এটা হচ্ছে রিয়েল প্লাস্টিক, জার্মান প্লাস্টিক ইউজ করা হয়েছে। এটা হচ্ছে গিয়ে ফাটার কোনো সম্ভাবনা নেই। যেমন এই যে উপর থেকে যদি থ্রো করে দেয়, তখন দেখেন এটা ফাটার কোনো চান্স নাই। আর হচ্ছে স্ক্র্যাচ পড়ারও কোনো ভয় নেই। এটা হচ্ছে আপনি ইউজ করতে পারবেন অনেক দিন যাবত, কোনো সমস্যা হবে না আশা করি। অনেক হেভি আপনাদের ড্রয়ারগুলো? হ্যাঁ, অনেক হেভি আর ভালো কোয়ালিটির পাবেন। আর যেটা বলছিলাম, আমাদের জার্মানের পিএমডিআই পলিওল দ্বারা তৈরি, যার কারণে হচ্ছে গিয়ে খাবারের ভিটামিন সুরক্ষিত রাখে এবং খাবারে হচ্ছে কোনো রকম ব্যাড স্মেল বা হচ্ছে গ্যাস গন্ধ হয় না।
আর হচ্ছে এটার মধ্যে হচ্ছে আপনি লকার সিস্টেম পাচ্ছেন, গ্লাস ফিনিশিং। এটার প্রাইস কত সিফাত ভাই? এটার প্রাইস হচ্ছে গিয়ে 45,699। এটার সাথেও আপনি 7% ডিসকাউন্ট পাচ্ছেন, আর হচ্ছে 5,000 টাকার মতো ভাউচার পাবেন। এরপরে হচ্ছে গিয়ে আমরা একটু বড়তে চলে যাই। এটা হচ্ছে 350 লিটার। এটা হচ্ছে 2 ডোরের মধ্যে হচ্ছে আমি বলবো এগুলো হচ্ছে অনেক মানে ভালো স্পেস ভিতরে। যেমন এখানে আপনি দেখতে পারেন, এখানে আপনি কমপক্ষে হচ্ছে 100 কেজির মতো ব্যাগস বহন করতে পারবেন। আর যেটা বলছিলাম, এগুলো খুলে যদি ইউজ করেন তাহলে 100 কেজিরও বেশি আপনি স্টোর করতে পারবেন। হ্যাঁ, আর সার্ভিসগুলো আরেকবার বলে দেই, 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছেন, 5 বছরের সার্ভিস ফ্রি পাচ্ছেন। 12 বছরে একদিন আগে যদি কম্প্রেসারে কোনো সমস্যা হয়, নষ্ট হয়ে যায়, নতুন কম্প্রেসার পেয়ে যাবেন। কম্প্রেসারটা হচ্ছে আমাদের ইটালিয়ান কম্প্রেসার। 5 বছরের সার্ভিস ফ্রি পাচ্ছেন। 5 বছরে যদি এর কোনো সমস্যা হয় তাহলে আপনার বাসায় গিয়ে আপনার সমস্যার সমাধান করে দিবে। ইএস টেকনোলজি থাকার কারণে 66% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয় পাবেন। বিদ্যুৎ বিল খুবই কম আসবে, সর্বোচ্চ 120 থেকে 150 টাকার মতো বিদ্যুৎ বিল আসবে। এত কম? হ্যাঁ, এর চেয়ে বেশি যদি আসতে পারে, সর্বোচ্চ হচ্ছে আপনার 180 বা 200, এর চেয়ে বেশি যদি আসতে পারে সেক্ষেত্রে কোম্পানি থেকে হচ্ছে 1 লক্ষ টাকার পুরস্কার ঘোষণা করা হয়েছে, যদি এটা আপনি প্রমাণ করতে পারেন। আর প্রাইস কত সিফাত ভাই? এটার প্রাইস হচ্ছে গিয়ে 48,925। এটার মধ্যে আপনি 7% ডিসকাউন্ট পাচ্ছেন আর 7,000 টাকার মতো ভাউচার পাচ্ছেন। এটার মধ্যে হচ্ছে 4টা কালার অ্যাভেলেবেল আছে আমাদের। যেমন হচ্ছে এটা দেখতে পারেন, এটা খুবই স্মার্ট একটা কালার হবে। এটা লেটেস্ট হচ্ছে এটা দেখতে পারেন। এটার মধ্যে হচ্ছে আপনি সেম সাইজ আর সেম কোয়ালিটি, শুধু হচ্ছে গিয়ে এটার ডিজাইনটার জন্য আমি হচ্ছে এটাকে ফোকাস করব। এটা যদি থাকে আপনার বাসায় তাহলে হচ্ছে গিয়ে আপনি যদি ড্রয়িং রুমে রাখেন সেক্ষেত্রে ভালো একটা ফোকাস পড়বে। গেস্ট আসলে অবশ্যই তাদের হচ্ছে ফোকাসটা এটার মধ্যে পড়বে। আর এটা যদি আপনি ইউজ করেন তাহলে আমি বলতে পারি যে আপনার বাসায় ড্রেসিং টেবিল লাগবে না। মিরর স্ট্রিপ এটার ডিজাইনটা হচ্ছে, কিন্তু আপনি হচ্ছে এটা ফাটার কোনো চান্স নেই। এটার উপরে হচ্ছে আপনার কাঁচ দেয়া আছে, কাঁচের উপর হচ্ছে এক্সট্রা প্রোটেকশন হিসেবে প্লাস্টিক দেওয়া আছে। আর আমাদের হচ্ছে গিয়ে ফ্রিজগুলো যদি দেখেন, অন্যান্য ফ্রিজের মধ্যে হচ্ছে ফ্ল্যাট থাকে আপনার হচ্ছে প্লাস্টিকগুলো, যার কারণে হচ্ছে গিয়ে 4-5 বছর পর হচ্ছে গিয়ে আঠাটা উঠে গেলে তখন হচ্ছে গ্লাসটা পড়ে যায়। কিন্তু আমাদের এটা হচ্ছে পড়ার কোনো চান্স নেই, কারণ হচ্ছে আমাদের এটার মধ্যে হচ্ছে ফ্রেম দেওয়া আছে। এই যে দেখেন, এখানে একটা ফ্রেম দেওয়া আছে, নিচেও একটা ফ্রেম, আলাদা ফ্রেম দেওয়া আছে। ওরকম ফ্ল্যাট ভাবে হচ্ছে করা নাই, আমাদের কোনো আঠা ইউজ করা হয়নি। আর হচ্ছে এর পরেরটা যদি যাই, 330 লিটার, এটা দেখতে পারেন। 330 লিটার, এটার মধ্যে হচ্ছে আপনি উপরে নর্মাল, মাঝে সেমি ডিপ, নিচের মেন ডিপ পাচ্ছেন। খুব সুন্দর ইউনিক ফ্রিজ এটা দেখুন। হ্যাঁ, এটা মাঝেরটা হচ্ছে সেমি ডিপ। এটার মধ্যে হচ্ছে ভালো স্পেস ভিতরে আপনার দুধ, দই, মিষ্টি, আইসক্রিম এগুলি স্টোর করতে পারবেন, যেগুলো হচ্ছে আপনার ঠান্ডা থাকবে কিন্তু শক্ত হবে না। বা এরকম কিছু একটা রাখতে পারেন যেটা হচ্ছে আপনি কালকে কুক করবেন। যেমন হচ্ছে আপনি একটা ফ্রেশ তাজা মাছ এনে এখানে রেখে দিলেন, তাহলে হচ্ছে আপনি যদি কালকে ওটা কাটেন সেক্ষেত্রে পুরো ফ্রেশ যেভাবে তাজা এনেছিলেন সেরকম ফিলটা পাবেন। আর নিচে হচ্ছে মেন ডিপটা হচ্ছে বরফ হবে। আর যেটা বলছিলাম, আমাদের ডিপটা হচ্ছে গিয়ে অটো ডিপ ফ্রোজ পাচ্ছেন, যার কারণে ভরাট হয়ে বরফটা হবে না। তুষার কণা, ওই যে পাউডার টাইপের যেরকম বরফ হয় সেরকম হবে। অনেক সময় হয় কি ড্রয়ার খোলা যায় না, এরকম বরফ হয়, তো সেরকম হবে না। আর আপনি যদি চান এই ড্রয়ার গুলো খুলেও ইউজ করতে পারবেন। প্রাইস কত সিফাত ভাই? এটার প্রাইস হচ্ছে গিয়ে 51,505। এটার মধ্যে হচ্ছে আপনি 7% ডিসকাউন্ট প্লাস 7,000 টাকার হচ্ছে ভাউচার পাচ্ছেন। এটার মধ্যে দুটো কালার অ্যাভেলেবেল আছে। আর হচ্ছে আরেকটা যদি বলি, এতক্ষণ আমি বলছিলাম 5,000 7,000 টাকার ভাউচার পাচ্ছেন, এটার মধ্যে আপনি পাচ্ছেন 10,000 টাকার মতো ভাউচার। 10,000 টাকার ভাউচার? হ্যাঁ, প্লাস 7% ডিসকাউন্ট ইনক্লুডেড আছে। আর হচ্ছে এটার মধ্যেও আপনি সেম সার্ভিসগুলো পাবেন। 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি পাবেন, 5 বছরের সার্ভিস ফ্রি পাবেন। ইএস টেকনোলজি থাকার কারণে 66% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয় পাবেন। বিল্ট-ইন স্টেবিলাইজার পাবেন, জার্মান প্লাস্টিক ইউজ করা হয়েছে। এটার প্রাইস কত সিফাত ভাই? এটার প্রাইস হচ্ছে গিয়ে 48,935। এটার মধ্যে হচ্ছে 7% ডিসকাউন্ট প্লাস 10,000 টাকার ভাউচার। এটার ডিপটা দেখেন, ডিপটা আপনি অনেক বড় একটা ডিপ পাবেন। আর যদি চান এগুলো থাকগুলো আপনি খুলেও ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর গ্লাস ফিনিশিং ডোর পাচ্ছেন, সারা জীবনে মরিচা ধরবে না। এটার স্টকটা আমাদের সীমিত আছে, এটা দেখতে পারেন। আমাদের হয়তো 2 পিসের মতো আছে। তো আমি ভিডিও শুরুতে যেটা বলেছিলাম, আমাদের হচ্ছে 50% হচ্ছে একটা ডিসকাউন্ট পাচ্ছেন। ওই ফ্রিজটা হচ্ছে এটা হচ্ছে 600 লিটার একটা ফ্রিজ। এটার প্রাইস ছিল হচ্ছে 1,53,763। যেমন এটা যদি আমি ভিতরে দেখাই, আপনি উপরে নরমাল পাচ্ছেন, মাঝে সেমি ডিপ পাচ্ছেন। সেমি ডিপের কাজটা আমি বলে দিয়েছিলাম। এটার মধ্যে হচ্ছে আপনি দুধ, দই, মিষ্টি, আইসক্রিম, চকলেট এগুলো স্টোর করতে পারবেন, যেগুলো আপনার ঠান্ডা থাকবে কিন্তু শক্ত হবে না।
আর হচ্ছে এটার মধ্যে হচ্ছে আপনি প্রত্যেকটা ড্রয়ারে হচ্ছে 20 কেজির বেশি আপনি হচ্ছে রাখতে পারবেন। নিচেরটা হচ্ছে ডিপ, নিচেরটার মধ্যে বরফ হবে, আর ওরকম ভরাট হয়ে বরফটা হবে না, যে ক্ষেত্রে হচ্ছে অনেক সময় হচ্ছে ড্রয়ার খোলা যায় না, সেই বরফটা হবে না। আপনার তুষারকণা পাউডার টাইপের যে বরফটা হয় সেরকম হবে। আর যেটা বলছিলাম এটার প্রাইস হচ্ছে 1,53,763। এটার মধ্যে 50% ডিসকাউন্ট করে দেওয়ার পর এটার প্রাইস আসবে 81,510 টাকা অনলি। আপনি হিউজ একটা ডিসকাউন্ট পাচ্ছেন, এরকম ডিসকাউন্ট হয়তো নাই। এটা আপাতত এক পিসে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যত দ্রুত সম্ভব আমি বলবো আপনি এটা এখানে এসে দেখে যান, ফিচার্সগুলো দেখে যান। আর এটার মধ্যে হচ্ছে আপনি ইনভার্টার টেকনোলজি পাচ্ছেন। আমাদের হচ্ছে অন্যান্য ফ্রিজে হয়তো ইনভার্টার টেকনোলজিটা নাই, কিন্তু এটার মধ্যে আপনি ইনভার্টার টেকনোলজি পাচ্ছেন। খুবই ভালো একটা সার্ভিস পাবেন। আর এটার সার্ভিসগুলো যদি আমি আরেকবার বলি, 12 বছরের কম্প্রেসর গ্যারান্টি পাচ্ছেন। 12 বছরের একদিন আগে কম্প্রেসরে যদি কোনো সমস্যা হয়, নষ্ট হয়ে যায়, নতুন কম্প্রেসর পেয়ে যাবেন। আর আরেকটা কথা হচ্ছে গিয়ে আমাদের অন্যান্য ফ্রিজের মধ্যে হচ্ছে যেটা বলছিলাম ইটালিয়ান কম্প্রেসর ইউজ করা হয়েছে। এটা হচ্ছে বাইরে থেকে কম্প্রেসরটা আনা, এটা হচ্ছে অফিসিয়াল ইটালিয়ান পাচ্ছেন। এটা হচ্ছে ইটালিয়ান থেকে ইনটেক করে আনা, আপনি বলতে পারেন এক্সপোর্টের একটা প্রোডাক্ট। এটার মধ্যে খুবই স্মার্ট একটা কালার পাবেন ব্ল্যাকের মধ্যে। আপনার ড্রয়িং রুমটা যদি অনেক বেশি কালারফুল হয়, ব্ল্যাক কালার একটা ফ্রিজ যদি আপনার ড্রয়িং রুমে থাকে, তাহলে অবশ্যই সুন্দর একটা ফোকাস করবে। আর এটা বিদ্যুৎ বিল কিরকম আসবে সিরাজ ভাই? এটার বিদ্যুৎ বিল আসবে, এটার মধ্যে ইএস টেকনোলজি থাকার কারণে হচ্ছে গিয়ে ওটার মধ্যে হচ্ছে আমাদের নরমালি আসে 120 থেকে 150, কিন্তু এটা তো 600 লিটার, এটার মধ্যে হচ্ছে কত 180 থেকে 200 টাকার মতো হচ্ছে বিদ্যুৎ বিল আসবে।